হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো ডিসি ভোল্টেজ কন্ট্রোল। কিভাবে ডিসি ভোল্টেজ কন্ট্রোল করা যাবে, অর্থাৎ 9 ভোল্ট সাপ্লাই হলে 9 এর কম যে কোনো ভোল্টেজ আমি নিতে পারবো। কন্ট্রোল করতে প্রথমে লাগবে একটি ভেরিয়েবল রেজিস্টার। যে ভেরিয়েবল রেজিস্টার আমি ব্যবহার করছি এটা হচ্ছে 10K রেজিস্টার এবং একটি ট্রানজিস্টর লাগবে। ট্রানজিস্টর হচ্ছে P55NF06, ট্রানজিস্টর নাম্বার P55NF06 এবং আমি ব্যবহার করব 9 ভোল্ট সাপ্লাই। ফার্স্টে আমি রেজিস্টার কি লাগাই, ভেরিয়েবল রেজিস্টার এবং ট্রানজিস্টর। First connection, transistor pin number 1. Pin number 1 is gate. Pin number 1 connected variable pin number V, অর্থাৎ মাঝে যে পিনটা আছে ভেরিয়েবল রেজিস্টার এটা। পিন নাম্বার 2, ট্রানজিস্টর পিন নাম্বার 2, এটা হচ্ছে ড্রেন, এটা একটা আউটপুট। পিন নাম্বার 3 হচ্ছে সোর্স। সোর্স কানেক্ট হবে নেগেটিভ সি টার্মিনাল ভেরিয়েবল রেজিস্টারের, এবং সি টার্মিনালই হচ্ছে গ্রাউন্ড টার্মিনাল। এবং পিন নাম্বার এ ভেরিয়েবল রেজিস্টার, এটা হচ্ছে 9 ভোল্ট সাপ্লাই, এটা হচ্ছে 9 ভোল্ট সাপ্লাই এবং সাপ্লাইয়ের সঙ্গে থাকবে আউটপুট, ভোল্টেজ আউটপুট। এটা হচ্ছে 9 ভোল্ট পজিটিভ ভিসিসি এবং গ্রাউন্ড। কানেকশন কমপ্লিট। এখন ভোল্টেজ দেখব। প্রথমে 0 আছে, আস্তে আস্তে ভেরিয়েবল মান বাড়াইতে হবে, স্লো। ভোল্টেজ ইনক্রিজ হচ্ছে, বাড়তেছে। সর্বোচ্চ 9 ভোল্ট পাচ্ছে না, কিছুটা কম পাচ্ছে।